হাই ফ্রেন্ড, আর একবার স্বাগত তোমাদের তুলি কিচেন হাউসে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর দেখো, মুখে এখনও রঙ আছে অল্প অল্প। কালকে বাড়িতে এসে হোলি খেলা হয়েছে। তা এখন রান্না বসিয়ে দেবো। তাহলে চলো রান্নাঘরে যাই। সোনা এখনও ঘুমিয়ে আছে, আজকে সোনার ছুটি আছে। কালকে থেকে সোনা স্কুল খুলে যাবে, পড়তেও চলে যাবে। চলো তাহলে এখন রান্নাঘরে আগে রান্নাটা বসিয়ে দিই। দেখো, চলে এসেছি রান্নাঘরে। এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে এসছে, নামিয়ে দেবো। আর বাদবাকি কী রান্না করব দেখছি। আজকে সোনার ছুটির দিন, আজকে মাংস তো করতেই হবে। আর কী করি তোমাদের সাথে তো পরে শেয়ার করবো। তাহলে চলো আগে সব আমি গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো, এখানে আমি যেই সাদা ডাঁটা শাকগুলো হয়, নোটে শাক, সেই নোটে শাকটা আমি এখানে কেটে রেখেছি। প্রথমে শাকটাই আমি করে নেব। দেখো, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই তিনটে প্রথমে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে রসুন, আর থেতো করে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এখানে শাকটা দিয়ে দেবো। দেখুন, আর একটু ভাজা হবে। এবার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে শাকটা কেটে রেখেছিলাম শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পরে এখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো নুন। এবার আমি শাকটাকে ঢেকে রেখে দেবো। দেখো, শাকটা কিন্তু হয়ে গেছে। এবার শাকটা নামিয়ে নেবো আর এরপরে মাংসটা বসিয়ে দেবো। তো বন্ধুরা, শাকটা হয়ে গেছে। এবার আমি মাংসটা করব। এখানে 1 কেজি মাংস আছে। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ, তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। এখানে সবার প্রথমে আমি রসুন দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো আদা, দিয়ে দেবো আর হচ্ছে আদাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজটা এখানে অল্প দিলাম, আর একটু ভেজে দিয়ে দেবো। এখন একটা জিরে দিয়ে দিচ্ছি। এবার এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কিছুটা এমনি চিড়ে পরে আমি দিয়ে দেবো। আর এখানে 3-4টে এলাচ আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালোভাবে পেস্ট করে নিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি। দেখো, মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার এখানে আলুটা যে কেটে রেখেছিলাম সেই আলুটা আমি এখন ভেজে নেব। আলুটা সব দিয়ে দেবো। আলুটা সব দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম। এবার আমি এখানে অল্প একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা আমি বেশি দেবো না। আলুটা আবার ভালোভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নেব। আলুটা দেখো প্রায় ভাজা হয়ে এসছে। দেখো, আলুটা এখানে ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা দেওয়ার পরে এবার যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে ভালোভাবে তারপরে আমি এখানে যে মশলাটা পেস্ট করেছি সেটা দিয়ে দেবো। দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো একটু নুন আর হলুদ। তাহলে হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন। তারপর এর মধ্যে আমি হালকা অল্প একটু চিনি দেবো। চিনিটা তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার ভালোভাবে মশলাটাকে কষানো হবে। তারপরে আমি যে মাংসটা মেখে রেখেছিলাম সেই মাংসটা আমি এখানে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে মাংসটা নুন, হলুদ, তেল দিয়ে মেখে রেখেছিলাম সেটা এবার আমি এখানে দিয়ে দেবো। দেখো, মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার মাংসের সাথে মশলাটা আমি আবার ভালোভাবে কষাবো। কষিয়ে আমি ওইটা ঢাকা দিয়ে করবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তখন দেখো এখানে কতটা জল বেরিয়ে গেছে। আর এখনও মাংসটা কষানো হয়নি। আমি এবার এখানে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাংস তো কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে আমি জলও দিয়ে দিয়েছি। দেখো এখন ফুটছে এটা। এবার আমি এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপরে ঘুরে এসে সব জামা কাপড় তো কাচা হয়নি, সেগুলো কাচতে হবে। তাহলে আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা এবার আমি নামিয়ে নেব। দেখো, মাংসটা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। রান্না হয়ে গেছে। এবারে যাব কাচতে।
দেখো সব জামা কাপড় এখানে রেখে দিয়েছি, এবার আমি এগুলো কেচে নিয়ে আসি। কেচে আজকে ছাদে নাড়বো না, আজকে বারান্দায় নেড়ে দেবো। প্রচুর রোদ ছাদে, বারান্দায় শুকিয়ে যাবে। চলো এগুলো কেচে আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি। বন্ধুরা খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারি না, এখন পুরো সন্ধ্যার সময় তোমাদের সাথে শেয়ার করছি। এখন টিফিন বানাতে চলে এসেছি। দেখো এখানে ছোটো ছোটো সয়াবিন আছে, আর এখানে আছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দুটো ডিম আছে। আমি আজকে সয়াবিন দিয়ে চাউমিন করবো। তাহলে এখানে গরম জল বসিয়েছি, এবার একটু নুন দিয়ে দেবো জলের মধ্যে। তাহলে একটু নুন দিয়ে দিলাম, তেলটা একটু পরে দিয়ে দেবো। তা এখানে জলটা গরম হয়ে গেলে আমি এখানে যে গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা প্রথমে একটু সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে যে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন। চাউমিনটা বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। তা এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ওটা তুলে নিয়েছি, জল ঝরতে দিয়ে দিয়েছি। এখানে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছি আর একটু সামান্য হলুদ দেবো, আমি আর হলুদ পর দেবো না পরে। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, এগুলো ভালোভাবে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো ডিম দিয়ে দেবো। দেখো দুটো ডিমও দিয়ে দিলাম, উপর থেকে একটু নুন দিয়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো এগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে চাউমিনটা সয়াবিনটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে ভালোভাবে ভাজতে হবে। তো বন্ধুরা এখন করব রুটি। আটাটা মেখে রেখেছি, কিছুক্ষণ পর আমি রুটিটা করে নেব। রাত্রে রুটি খাবো আজকে। ওবেলা মাংস করেছিলাম, মাংস আছে বলে একটু রুটি করে নিচ্ছি। ভাত করেছি ওদের জন্য, ভাত করা হয়ে গেছে ওদের জন্য। চলো রুটি করার সময় আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখন ধরো রাত্রে 11টা বাজতে যাচ্ছে, এবার রুটি করা আরম্ভ করে দিয়েছি। আর তোমাদের শেয়ার করেছিলাম মোবাইলে মাংস করেছি, মাংস আছে বলে এবেলায় আমি আর সোনা, রাত্রে আমি আর সোনা দুজনের জন্যই রুটি করছি। ওদের জন্য ভাত করেছি, ডাল করেছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর মাংস আছে যদিও। তো বন্ধুরা রাত 11টা বাজে, আমরা খেতে বসে পড়েছি। রুটিও আছে, মাংস আছে, পেঁয়াজ আছে, আর সোনা লঙ্কা খায় না, আমি সোনা একসাথেই খেয়ে নেব। আর ভিডিওটি বড় করছি না বেশি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট।